হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব মালদা টাউন রেলওয়ে স্টেশন। বর্তমানে আমি চলে এসেছি একদম মালদা টাউন স্টেশনের সামনে। ঘড়িতে অলমোস্ট 11টা মতো বাজে। এটা হচ্ছে মালদা টাউন স্টেশন। মালদা টাউন স্টেশন সম্পর্কিত ফুল তথ্যের জন্য ভিডিওটা বিনা স্কিপ করে সম্পূর্ণটা দেখবেন। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং প্রেস দ্য বেল আইকন ফর ফার্দার নোটিফিকেশন। মালদা টাউন স্টেশনে একদম সামনে সোজা গেলে পেয়ে যাবেন আপনারা টিকিট কাউন্টার, রিজার্ভেশন কাউন্টার এবং মালদা টাউন স্টেশনে ঢোকার মুখেই রয়েছে এসবিআইয়ের এটিএম এবং মালদা টাউন স্টেশনে ইউটিএসও কাজ করে। এখন আমরা মালদা টাউন স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্মে যাব। এখানে ট্রেনের টাইম টেবিলস রয়েছে আর সামনে যে এলসিডিটা আপনারা দেখতে পাচ্ছেন ওখানে কোথায় কোন প্ল্যাটফর্মে কত নম্বরে কোন ট্রেন দেবে সেটা সময়সূচি ওখানে শো করে। সাইডে রয়েছে এনকোয়ারি, সামনে ব্যাগেজ স্ক্রিনিংয়ের প্রসেসও রয়েছে, এখানে ব্যাগেজ স্ক্রিনিংও হয়। এটা হচ্ছে মালদা টাউন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। মালদা টাউন স্টেশনের প্রত্যেকটি প্ল্যাটফর্মে এনাফ বসার জায়গা রয়েছে। তাছাড়াও রয়েছে সেকেন্ড ক্লাস ওয়েটিং রুম, আপার ক্লাস এসি ওয়েটিং রুম এবং রিজার্ভ লাউঞ্জ। এটা হচ্ছে রিজার্ভ লাউঞ্জ, যারা রেলওয়ে ওয়ার্কার তাদের জন্য এটা হচ্ছে রিজার্ভ লাউঞ্জ। বিউটিফুল, খুব সুন্দরভাবে সাজানো এবং খুব সুন্দরভাবে পেন্টিং করে এটা এসি রিজার্ভ লাউঞ্জ রয়েছে রেলওয়ে কর্মচারীদের জন্য, যারা ঊর্ধ্বতন অফিসার রেলের তাদের জন্য খুব সুন্দর রিজার্ভ লাউঞ্জ। আপনারা আমার সাথে দেখলেন মালদা টাউন স্টেশনের রিজার্ভ লাউঞ্জ। এবার চলে যাব আপার ক্লাস ওয়েটিং রুম। এটা হচ্ছে মালদা টাউন স্টেশনের আপার ক্লাস ওয়েটিং রুম, মানে এসি ওয়েটিং রুম। যাদের এসি টিকিট থাকবে তারা এখানে আসতে পারবেন। এটা হচ্ছে আপার ক্লাস ওয়েটিং রুম। আপার ক্লাস ওয়েটিং রুম ছাড়াও সেকেন্ড ক্লাস ওয়েটিং রুম এবং রিটায়ারিং রুম কিন্তু মালদা স্টেশনে রয়েছে, সবই কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে। এটা হচ্ছে এসি ওয়েটিং রুম, খুব সুন্দর ব্যবস্থা, কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো যদি আরেকটু ভালো হতো তাহলে খুব ভালো হতো। বাথরুমও প্রচণ্ড ক্লিন। সামনে এনকোয়ারির পাশেই রয়েছে ডরমেটরি সেকশন এবং রিটায়ারিং রুম। ওই সোজা সিঁড়ি দিয়ে উঠে গেলে আপনারা পেয়ে যাবেন মালদা টাউন স্টেশনের ডরমেটরি বা রিটায়ারিং রুম। মালদা টাউন স্টেশনে প্রচুর খাওয়ার কাউন্টার আছে, ফুড ট্র্যাক আছে এবং এখানে ভাত থেকে রুটি থেকে শুরু করে ফাস্ট ফুড সব রকম পাওয়া যায়। ধোসা ইডলিও এখানে পাওয়া যায়। এটা হচ্ছে সেকেন্ড ক্লাস ওয়েটিং রুম মালদা টাউন স্টেশনে। মালদা টাউন রেলওয়ে স্টেশনে একটা বড় জাংশন রেলওয়ে স্টেশন, যার 7টি প্ল্যাটফর্ম রয়েছে। এর মধ্যে 5টি প্ল্যাটফর্ম তো ওয়ার্কিং, মানে এক্সপ্রেস ট্রেন 5 নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত আসে এবং মালদা হচ্ছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যে কানেকশন। এখন রাত প্রায় 3টে মতো বাজে। ব্রহ্মপুত্র মেল ঢুকছে মালদার 1 নম্বর প্ল্যাটফর্মে। ব্রহ্মপুত্র মেলের টাইম কিন্তু 12টায়, কিন্তু 3.5 ঘন্টা লেটের জন্য এটা লেট। ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যদি ইনফরমেটিভ লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।